একবার নয় একাধিকবার বিভিন্ন ধরনের নিয়োগ পরীক্ষায় প্রশ্নটি এসেছে, দ্য ট্রেন ড্যাশ ফ্রম রংপুর। এখানে সঠিক উত্তরটি হবে হ্যাজ অলরেডি অ্যারিভড। হ্যাজ অলরেডি অ্যারিভড হবার কারণ কি? এখানে হ্যাভ আছে, হ্যাজ বিন আছে, অলরেডি অ্যারিভড আছে, এখানে হ্যাজ কেন আসলো এটা যদি আমরা ব্যাখ্যা জানতে চাই তাহলে অলরেডি, রিসেন্টলি, জাস্ট নাও সেন্টেন্সের ভিতর এই ওয়ার্ডগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হবে। আর এখানে সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার নাম্বার সেহেতু ভার্ব হিসেবে এখানে হ্যাজ ব্যবহৃত হবে। সুতরাং এই প্রশ্নের সঠিক সমাধান হবে হ্যাজ অলরেডি অ্যারিভড।